সবই গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছ উপেন, ও জমি লইব তুমি। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই ভেগে পুষতেও দিকে সমান হইত টানা। ওটা দিতে হবে। কহিলাম আমি, বক্ষে জড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটাখানি। পরে মাস দেরে ভিটা মাটি ছেড়ে বাহির হইল পথে, করিছে বিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ঘরে রাজার হস্তে করে সমস্ত কাঙালের ধান চুরি। হাটে বাটে মাঠে এক মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবার বড়ই। নম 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 সুন্দরী মম জননী জন্মভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া শুনিবি শান্তির নীল ছোট ছোট গ্রামগুলি। আম্র বন আম্র কানন রাখালের খেলা গৃহ, স্তব্ধ অতল দিঘি কালো জল মিশিল শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল পড়ে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে, কুমারের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রথতলা করি বামে বসি নিজ গোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে, ত্রিশাতুর শেষে পৌঁছি এসে আমার বাড়ির কাছে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের গায়ে এখনো সে আছে সেই আম গাছ। কি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিছে স্মরণে পালক কালের কথা। সেই সুমধুর স্নিগ্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে 2টি পাকা ফল রহিছে ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এইখানে আমারে চিনিছে মাতা, স্নেহের সে ডানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা। হেন কালে হায় জমদূত প্রায় কোথা থেকে এলো মালি, ছুটি বাদা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, তারই 2টি ফল করি অধিকার, এত তারই কলরব। চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ। বাবু ছিপ হাতে পারিষাদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষাদ দলে বলে তার শত। আমি শুনে হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ আমি আশ্চর্য।